বন্ধুরা, এই লোকটি হলো পৃথিবীর সবচেয়ে শক্তিশালী লোক এবং শক্তিশালী দরজাটিকে ভাঙতে পারবে। লেভেল 1 সেমেডারি। আরে ভাই, এই দরজা আসলে অনেক বেশি শক্ত। লেভেল 2 বক্সিং গ্লোভস। চলো বন্ধুরা, শুরু করি। আরে ভাই, এটাতে কোনো একটা স্পটও পড়েনি। লেভেল 3 সবচেয়ে পেস বল ব্যাট। আরে ভাই, এটাতে অল্প একটি ছিদ্র হয়েছে। লেভেল 4 50 কেজি ওজনের ডাম্বেল। আরে ভাই, কিছুই হলো না, কেমনে কি? লেভেল 5 স্বর্ণের হাতুড়ি। আরে দাঁড়াও, তোমরা যদি চাও টাকলা দরজা ভেঙে দেবে তাহলে এখনই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। 3 2 1। আরে আরে ভাই, এটা কি করতেছে? টাকলা তো আসলে দরজা ভেঙে ফেলেছে। মনে তো হয় টাকলা পেরে যাবে। আরে আমি পেরেছি।